হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। আগেও এই মাছটা রান্না করেছি, বাট আজকে চেষ্টা করেছি মায়ের মতো রান্না করার। তো দেখেন, আমি ফার্স্টে মাছটা ভেজে নিলাম, বাটা মাছ। তো এখানে আমি কিছুটা জিরা ফোড়ন দিব। তো জিরাটা ভাজা হয়ে গেছিলো, তো তার জন্য আমি কিছুটা এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি এখন একটু কিছুক্ষণ ভেজে নিব লাল করে। তো জানি মায়েদের মতো হয় না, একটু 19-20 হয়, বাট তারপর অনেক ভালো হয়েছিল। সবাই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। তো দেখেন, আমি পেঁয়াজটা মোটামুটি একটু লাল করেই ভেজে নিব। তো ভালো করে একটু লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব বাটা জিরার গুঁড়োটা। তো চেষ্টা করবেন জিরাটা একটু বেটে নেওয়ার, তাহলে আশা করি ভালো হবে। তো দেখেন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এখানে কিছুটা জিরা আর 2টা কাঁচামরিচ হাত দিয়েই ভেঙে দিয়েছিলাম। তো আমি এখন এখানে কিছুটা মশলা দিয়ে দিব। তো আমি এখানে কিছুটা ধনিয়ার গুঁড়া দিব। তো সরি, আমি এখানে ফার্স্টে হলুদের গুঁড়া দিয়েছিলাম পরিমাণ মতো। তো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে এখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিব। তো আমি এখানে সামান্য কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, আর মরিচের গুঁড়াটা ঝাল যতটুকু যে পছন্দ করেন তো ততটুকুই দিবেন। তো আমি একটু বরাবরই বলে থাকি যে আমি একটু ঝালটা একটু বেশি খাই, তার জন্য ঝালটা একটু বেশি দেই। তো কম বেশি অবশ্যই দিতে পারেন। তো এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে এখন হালকা করে একটু পানি দিয়ে দিব। তো দেখেন, আমি এখন এখানে সিম আর আলু দিব তরকারিটাতে। তো আমি এখন কিছুটা আলু দিয়ে দিব। তো ফার্স্টে আমি আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, কারণ সিমটা একটু তাড়াতাড়ি গলে যায় আর আলুটা গলতে অনেকটাই লেট করে, তার জন্য আলুটা ফার্স্টে দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর ভিডিওটা কোথাও কোনো জায়গায় বুঝতে ভুল হলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু এখানে একটুও পানি ছিল না আর মশলাটা একবারেই শুকিয়ে গিয়েছিল, তো এই জন্য। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব স্বাদ মতো। তো আমি এখন এটাকে একটু ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো দেখেন, আমি 5 মিনিট পরে, ঠিক 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছিলাম। তো এখন একটু আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি দিয়ে দেব সিমগুলো। তো দেখেন, আমি সিমগুলো দিয়ে দিলাম। তো এখন আমি এটাকেও ভালো করে একটু মিশিয়ে দিব। অবশ্যই আমার ভিডিওটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবে চেষ্টা করবেন, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর সাপোর্টটা অবশ্যই করবেন। তো দেখেন, আমি এটাকে অনেকক্ষণ ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা উঠে আবার একটু মিশিয়ে দিলাম। তো আমি এখন কিছুটা টমেটো দিয়ে দিব। তো টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো আমি এখন এটাকেও ভালো করে একটু মিশিয়ে নিব। তো আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব আর হলুদ দিয়ে দিব। তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো আমি হলুদটা আর পরে দিব না, আমি এখনই কষানোর মধ্যেই হলুদটা দিয়ে দিব। তো আমি এখন এটাকে 5 থেকে 10 মিনিট একটু কষিয়ে নেব। যত কষাবেন ততই মজা হবে। তো অনেক সময় থাকে না আর কি বেশি, তো তখন অল্পই মিডিয়ামভাবে কষিয়ে নিই। তো আজকে যেহেতু আমার বাচ্চাটা ঘুমিয়েছে, তার জন্য একটু অনেকক্ষণই কষিয়েছিলাম। তো দেখেন, তো আমি এটাকে অনেকক্ষণ কষানো হয়ে গেল। তো আমি এখন দিয়ে দেবো পানি। তো আমি এরকম একটা বাটিতে পরিমাণ মতো পানি নিয়েছি।
তো দেখেন আমি বেশি পানি ইউজ করি নাই, আবার কমও করি নাই, যতটুকু প্রয়োজন ততটুকুই করেছি। তো আমি এখন একটু ঢেকে দিব। তো আমি বেশি ভালো করে ঢাকিনি, একটু ফাঁকা রেখেছি, কারণ একটু ফাঁকা না রাখলে অনেক সময় দেখা যায় যে অন্য কোনো কাজে গেলে আর কি নষ্ট হয়ে যায় চুলার জায়গাটা। তো এই জন্য একটু ফাঁকা রেখেছি। তো আমি কিছুক্ষণ পর আবার উঠিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি দেখতেই পারতেছেন আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো আমার একটু ভেঙে গেছিলো, যেহেতু এই কড়াইটা আমি অনেকদিন পরে ইউজ করতেছি রান্নার জন্য। তো মাছগুলো আর কি লেগে গেছিলো, তো এই জন্য দুঃখিত। তো যাই হোক, তো এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম, যেহেতু আমি নামাবো। তরকারিটা আমার মোটামুটি কমপ্লিট। তো দেখতে কেমন লাগতেছে জানি না আপনাদের কাছে, বাট খেতে ভালো হয়েছিল। মায়েদের মতো হয় নাই, কিন্তু মায়েদের কাছাকাছি আর কি, অনেক টেস্ট হয়েছিল। অবশ্যই সবাই ট্রাই করবেন, আর অবশ্যই ভালো লাগবে সবার। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও বেশি ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।